তো फ्रेंड्स দেখতে পারলেন সমস্ত খাবার চলে আসছে, এত খাবার চলে আসছে কি বলবো, মানে খেয়ে শেষ করতে পারবো না। এখন খাবার প্রথমে ভেবেছিলাম হয়তো খেয়ে শেষ করতে পারবো, কিন্তু এরা এত খাবার অর্ডার দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে চিকেন ভর্তা, এখানে কড়াই পনির, এখানে নান, এখানে তান্দুরি রুটি, এখানে বাটার কিমা না কি মাংস আছে। আর আমি আমার জন্য দেখতে পাচ্ছেন স্ট্রিম রাইস। জানেন আমি একদম ভেজিটেরিয়ান, ভেজটা খাওয়াই পছন্দ করি, তো আমি এর জন্য এটা অর্ডার দিলাম। তো এখন এতগুলো খাবার কিভাবে শেষ করবো আমি নিজেও জানি না। ঠিক আছে বলছে, পঙ্কজ বলছে অনেকই শেষ করে দেবে, তো আমি বলতে পারছি না কার কতটা ক্যাপাসিটি আছে। খালি আপনি দেখতে থাকুন, বুঝতে পারবেন কার কতটা ক্যাপাসিটি সেখানে ধরা পড়ে যাবে। শুরু করতে স্টার্ট করলে দেখুন কি বলছে, দেখা যাক এখন কতটা খেতে পারি। যদি না খেতে পারি তাহলে আপনাদেরকে অবশ্যই ডাকবো সাহায্যের জন্য। তো আশা করি খেয়ে নিই, তারপরে যদি খেয়ে নিই আমি পুরোটা খেয়ে নিই, ওর একা বিলটা দেবে পুরোটা। সো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন পিছনে দাদা বৌদি রেস্টুরেন্টের সামনে চলে আসলাম। তো অনেক জায়গা চেষ্টা করলাম, ভাবলাম চাকদা যাবো, চাকদাতেও যাওয়া হলো না, ট্রেনের গন্ডগোলের জন্য যেতে পারলাম না চাকদায়। জুডিওতে গিয়ে ভাবলাম মলে গিয়ে শপিং করবো, একটা হুডিস কিনবো, সেটাও ভাগ্যে জুটলো না, অর্থাৎ নিজের সাইজেরই পেলাম না হুডিস। তো লাস্টে ভাবলাম যে দাদা বৌদিতেই চলে আসে, এখান থেকে রেস্টুরেন্টে কিছু খাবার খেয়ে সেটাই আপনাদেরকে ব্লগিং করে দেখায়। ফুলগুলো হয়ে যাচ্ছে অনেক গিয়ে এটি। তো কি খাবো কি না খাবো দাদা বৌদি রেস্টুরেন্টের ভিতরে সব কিছু দেখতে পাবেন। আমরা 3-4 জন মিলে আছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, চলুন রেস্টুরেন্ট করতে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা বসে গেলাম 4 জন মিলে, একদম ভালোভাবে সাজিয়ে গুছিয়ে পুরো একদম বসে গেলাম। তো প্লেটও দিয়ে গেল ওইটার এসে, আর খাবার তো ভালোই অর্ডার করা হয়েছে। এখন দেখা যাক খাবারটা কখন আসে। অর্ডার শুধু হয়েছে, শুধু প্লেট এসছে, খাবার আসা বাকি আছে। তো আসতে এখনও 5 মিনিট হয়তো টাইম লাগবে। তো খাবারটা আসুক, আসার পরে আমরা আপনাদেরকে দেখাবো যে কী কী খাবার অর্ডার দিয়েছি আপনি সেখানে দেখতে পাবেন, এবং কতটা লাজিজ কতটা মানে টেস্টি খাবার এসছে সেটা আপনি সেখানে দেখতে পারবেন। তো फ्रेंड्स দেখতে পারলেন সমস্ত খাবার চলে আসছে, এত খাবার চলে আসছে কি বলবো, মানে খেয়ে শেষ করতে পারবো না। এখন খাবার প্রথমে ভেবেছিলাম হয়তো খেয়ে শেষ করতে পারবো, কিন্তু এরা এত খাবার অর্ডার দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে চিকেন ভর্তা, এখানে কড়াই পনির, এখানে নান, এখানে তান্দুরি রুটি, এখানে বাটার কিমা না কি মাংস আছে। আর আমি আমার জন্য দেখতে পাচ্ছেন স্ট্রিম রাইস। জানেন আমি একদম ভেজিটেরিয়ান, ভেজটা খাওয়াই পছন্দ করি, তো আমি এর জন্য এটা অর্ডার দিলাম। তো এখন এতগুলো খাবার কিভাবে শেষ করবো আমি নিজেও জানি না। ঠিক আছে বলছে, পঙ্কজ বলছে অনেকই শেষ করে দেবে, তো আমি বলতে পারছি না কার কতটা ক্যাপাসিটি আছে। খালি আপনি দেখতে থাকুন, বুঝতে পারবেন কার কতটা ক্যাপাসিটি সেখানে ধরা পড়ে যাবে। শুরু করতে স্টার্ট করলে দেখুন কি বলছে, দেখা যাক এখন কতটা খেতে পারি। যদি না খেতে পারি তাহলে আপনাদেরকে অবশ্যই ডাকবো সাহায্যের জন্য। তো আশা করি খেয়ে নিই, তারপরে যদি খেয়ে নিই আমি পুরোটা খেয়ে নিই, ওর একা বিলটা দেবে পুরোটা। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন পুরো আমার খাবারটা তো আমি কমপ্লিট করে নিলাম, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এত চিকেন এত মাংস যে অর্ডার করি সব একাই খেয়ে নিয়েছে। দেখুন খাচ্ছে এখন লেগ পিসটা, মানে এইটুকখানিও ছাড়বে না, মানে একটা অংশ ছাড়ার জন্য রাজি নয়। এত খাই আমি জীবনে জানতাম না, আমি আর জীবনে ওকে মনে হয় না আনতে পারবো। আমার পুরো পকেট ফাঁকা হয়ে যাবে কেউ কানতে গেলে, মানে খাচ্ছে হাটটুকু নাকি চাবি খেয়ে নিচ্ছে, এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে। সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন খাওয়া হয়ে গেল।
তো এখন বাড়ির দিকে যাব, তো সব কমপ্লিট হয়ে গেছে গিয়ে রাত্রি বেজে গেছে প্রায় 10:45, বাড়িতে যেতে যেতে নাই করে এখনও 12:30 বাজতে পারে, কারণ গাড়িতে তেল নেই, গাড়িতে তেল ভরতে যেতে লাগবে, আবারও আমাদের নতুন যে বন্ধু এসছে পিজুস, তো ওকেও বাড়িতে ছাড়তে যেতে লাগবে, সব মিলে 12:30 নাগাদ বেরিয়ে যাবে। তো হয়ে গেল কমপ্লিট আজকের মধ্যে, তাই ব্লগে এতটাই। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না প্রত্যেকদিন এমন টাইপের নতুন নতুন ব্লগ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।